আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আমার স্বামী আজকে সকালে এই ডাক পাখিটা ধরেছে। দেখুন, ডাক পাখিটা দেখতে কত সুন্দর, গায়ের রংটাও কত সুন্দর, চোখগুলো দেখুন কেমন লাল টকটকা, ঠোঁটের কালারটাও কত সুন্দর সবুজ। এই পাখিটির ডাকটিও অনেক সুন্দর, দেখেন। আজকের মতো এই পর্যন্ত। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।